সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সিলিং ফ্যান। এটা কিন্তু ইলেকট্রিক মানে এসি সিলিং ফ্যান নয়, এটা ডিসি সিলিং ফ্যান। এটা ব্যাটারিতে চলে, সরাসরি ব্যাটারি থেকে চলে। এটা লাভা ব্র্যান্ডের ডিসি সিলিং ফ্যান। তো এটার ইনস্টলেশনের একটা ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু তখন আমি প্রপার এটা কত ওয়াট নেয় মেজারমেন্ট করতে পারিনি। তো আইডিয়া করেছিলাম 30 ওয়াট বা 40 ওয়াট এমন নেয়। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের লোড মিটারের মাধ্যমে মেপে যে মূলত এটি থেকে আমরা এই ফ্যানটি কত লোড নেয়। এখানে দেখুন এই আমাদের হাতের সুইচ আছে, আর একটু এটা সরায় দেখান তো রেগুলেটরটা। এখানে দেখুন এই যে রেগুলেটর আছে। তো প্রথমে একটু রফিক ভাই কমিয়ে নিলে ভালো হয়। আপনি অর্ধেক এনার্জি দেন, 50%, মানে 5 পর্যন্ত আছে, তা আড়াইতে রাখেন। হ্যাঁ, তো এখন একটু সুইচটি অন করেন। সুইচ অন করা হলো। এই ফ্যানটা স্টার্ট হতে একটু সময় নেবে, যেহেতু এটা স্পার্ক ইগনিশনের মাধ্যমে চলে। তা ফ্যানটি ঘোরা শুরু হলো। চলুন আমরা দেখি যে এটা কি পরিমাণ ওয়াট কনজিউম করে। আপনারা একটু স্ক্রিনে চোখ রাখুন, দেখুন। আপাতত খেয়াল করুন, ফ্যানের স্পিড ধীরে ধীরে বাড়তেছে। এখন ফ্যানটি অর্ধেক স্পিডে দেওয়া আছে, মানে আড়াই দেওয়া আছে। 5 পর্যন্ত আমরা পরে দেব। ফ্যানের স্পিড কিন্তু মোটামুটি ভালো, আপনার অর্ধেক স্পিডে বেশ জোরে ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এসি ফ্যানের চাইতে বরঞ্চ আমি বেশি বাতাস পেয়ে থাকি এটা থেকে। দেখুন, অর্ধেক স্পিডে এটা 11.64 ভোল্ট পাচ্ছে, অ্যাম্পিয়ার পাচ্ছে 2.10 এবং ওয়াট নিচ্ছে 24.3 ওয়াট। তো রফিক ভাই, আপনি একটু ফ্যানটা ফুল স্পিডে দিয়ে দিন। দেখুন, হ্যাঁ দেখেন, প্রচণ্ড গতিতে ফ্যান ঘুরতেছে এবং বাতাসও প্রচণ্ড গতিতে ঘুরতেছে। এখন দেখি, গতি তো পেলে হবে না, আমার ব্যাটারি থেকে এটা কত ওয়াট কনজিউম করে। কোম্পানি এটাই বলবে 20 ওয়াট, কেউ বলবে 30 ওয়াট, এক একজন এক এক রকম। কিন্তু আপনারা এখানে দেখে নিন, এটা এখন 4.06 অ্যাম্পিয়ার, 11 ভোল্ট নিচ্ছে, 45 ওয়াট। কিন্তু এটা আসলে পরিপূর্ণ না বাড়িয়ে রাখলেও চলে। 3-এ দিলেই আমি দেখেছি ঘরের জন্য সাফিসিয়েন্ট, যথেষ্ট বাতাস পাওয়া যায় 3-এ দিলে। তাই আমরা এখন এটা থেকে 44 ওয়াট কনজিউম করতেছি, যেহেতু সন্ধ্যা থেকে অনেকক্ষণ চলেছে, ব্যাটারির চার্জ একটু কম। হ্যাঁ, যদি ব্যাটারির ভোল্টেজটা আরেকটু চার্জ ফুল থাকতো তাহলে এটা হয়তো 48 ওয়াট থেকে 50 ওয়াট কনজিউম করতো। সো কোম্পানি যে এটাকে বলে যে এই ফ্যানটি হলো 30 ওয়াট, কেউ বলে 20 ওয়াট, আসলে তা নয়। এই ফ্যানটি 45 থেকে 48 ওয়াট কনজিউম করবে। তো আপনার ঘরে যদি একটি 50 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে, 50 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে এটা সন্ধ্যা থেকে সারা রাত আপনি অর্ধেক স্পিডে দিয়ে চালাতে পারবেন নিশ্চিন্ত মনে। কিন্তু দুটো ফ্যান চালাতে হলে আপনাকে অন্তত 80 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করতে হবে। সো বন্ধুরা, ভালো থাকবেন। আপনারা দেখতেই পেলেন যে এটা থেকে মোটামুটি 44 ওয়াট থেকে 45 ওয়াট কনজিউম করে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সামনে দেখছেন রফিক ভাই, সবসময় আমার সাথে থাকেন এবং আমাকে সহযোগিতা করেন, এর জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ বন্ধুরা।